আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে শিশুদের বিষয়ে কথা বলবো, শিশুদের ঠান্ডা লাগার প্রবণতা নিয়ে। খুবই চমৎকার একটা টপিক, যে শিশুদের ঠান্ডা লাগার প্রবণতাটা কেন হয় এবং কিভাবে এখান থেকে বের হতে পারেন আপনি, কোন চিকিৎসা পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন এবং সেখান থেকে স্থায়ীভাবে কিভাবে মুক্তি পাবেন। দেখুন, শিশুদের ঠান্ডা লাগার প্রবণতাটা ব্যাপক আকারে দেখা দিচ্ছে। আমাদের কাছে যে শিশুগুলো নিয়ে আসা হয় তার বেশিরভাগই হচ্ছে দেখা গেছে যে ঠান্ডার, আমরা দেখছি ঠান্ডা কাশির। তো আমরা যখন কেস হিস্ট্রিগুলো করি তখন জানতে পারি যে, আমি যদি বলি যে আপনার বাচ্চার ঠান্ডার সমস্যা কতদিন থেকে, অনেক ম্যাক্সিমাম দেখছি যে প্রায় জন্মের পর থেকে বা 1-2 মাস পর থেকে বা 6 মাস পর থেকে, এখন বয়স 5 বছর, 6 বছর, 7 বছর হয়ে গেছে, কারো 15 বছর, 10 বছর, 15 বছর হয়ে গেছে, তারপরেও তার ঠান্ডার প্রবণতা আছে। এটা অনেকটা ইন বার্থ, একদম ফ্রম বলবো জন্মগতভাবেই তার ঠান্ডাটা। তো আমি এই ঠান্ডা লাগার প্রবণতা নিয়ে আপনাদের বলবো যে আসলে এই ঠান্ডা লাগার প্রবণতা থেকে আমরা কীভাবে বাঁচবো। এই 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস বা 1 বছর, 2 বছর বাচ্চাকেও কিন্তু অ্যান্টিবায়োটিক খাইয়ে আমরা ঠান্ডা থেকে বাঁচানোর চেষ্টা করছি। আসলে কতটা বাঁচে আর অ্যান্টিবায়োটিক কতটা হেলদি সেটা আপনারা ভালো করেই জানেন। বেশিরভাগ সচেতন গার্জেনগুলো কিন্তু এটাই করছেন, দ্রুত বাচ্চাদের চিকিৎসা থেকে, মানে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য আপনি কিন্তু অ্যান্টিবায়োটিক খাইয়ে দ্রুত সেখান থেকে সুস্থ হচ্ছেন। কিন্তু অ্যান্টিবায়োটিকের ভবিষ্যৎ পরিণাম কি, এটা নিয়ে আপনারাই হয়তো বেশিরভাগ গার্জেনগুলোই জানেন, কিন্তু মনে করেন যে আসলে কিছু তো করার নেই, কী বা করার আছে। আসলেই অনেক কিছু করার আছে। একটু ধৈর্যশীল হন। আর ঠান্ডার প্রবণতার জন্য আপনি হোমিওপ্যাথিক ওষুধ খান। কিভাবে বুঝবেন যে হোমিওপ্যাথি ওষুধ খেলে আসলে লাভ হবে কি না? আমি বলছি যে অবশ্যই লাভ হবে। ঠান্ডা কাশির জন্য হোমিওপ্যাথিতে খুব চমৎকার চমৎকার মেডিসিন রয়েছে। তো এই ঠান্ডা যদি আপনি প্রপার মেডিসিনগুলো পড়েন এই ঠান্ডা লাগার জন্য, তাহলে কিন্তু ঠান্ডার প্রবণতাটা তার দূর হয়ে যাবে। অর্থাৎ একটা হলো তার ঠান্ডা লাগে, আর একটা হচ্ছে তার কন্টিনিউ লাগে। কিছু একটা আবহাওয়া চেঞ্জ হলেই লাগে, বাসা চেঞ্জ হয়ে গেলে তার ঠান্ডা লাগে, অথবা স্থান পরিবর্তন করলেই তার ঠান্ডা লাগে, আবহাওয়া চেঞ্জ হলে তার ঠান্ডা লাগে। এটা হচ্ছে প্রবণতা। এই টেন্ডেন্সিটা দূর করার জন্য প্রপার হোমিও ডক্টর দরকার এবং প্রপার হোমিও মেডিসিন দরকার। তো আপনাদের বাচ্চাদের যাদের এই প্রবণতা আছে, আমি একটু আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের ফ্যামিলি হিস্ট্রিগুলো দেখবেন, যে বেশিরভাগ ক্ষেত্রেই যে সকল পরিবারে সাধারণত ক্যান্সার, ডায়াবেটিক্স, হার্টের প্রবলেম এবং যক্ষার প্রবলেম থাকে ইতিহাসে, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে, তাদের কিন্তু এই প্রবণতাটা বেশি থাকে, কারণ তাদের অ্যালার্জি থাকে এবং অ্যালার্জি থেকে ঠান্ডার প্রবণতা দেখা দেয়। সুতরাং আবারও খেয়াল করবেন, আমি বলছি, যে সকল পরিবারের বংশে অর্থাৎ ব্লাডে বাবা, চাচা, মামা, খালা, ভাই, বোন, এগুলোর হিস্ট্রিতে দেখেন, দাদা, দাদি, নানা, নানি, এই হিস্ট্রিতে যদি যক্ষা, ক্যান্সার, ডায়াবেটিক্স, হার্টের প্রবলেম থাকে, তাহলে আমরা দেখেছি যে 99% বাচ্চাদের ক্ষেত্রে এই ঠান্ডার প্রবণতাটা থেকে যায়। সুতরাং এই ঠান্ডার প্রবণতাটা আপনি অ্যান্টিবায়োটিক বা আমি মনে করি যে এলোপ্যাথিক বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে সারানো একেবারেই অসম্ভব। কিন্তু হোমিওপ্যাথিতে এই জেনেটিক রোগের কিন্তু খুব দারুণ চিকিৎসা রয়েছে, এই জেনেটিক প্রবণতার, মনে রাখবেন। এবং যদি আপনি প্রপারলি এই বাচ্চাকে এই জেনেটিক কেসগুলো, হিস্ট্রিগুলো চিকিৎসকের সাথে উপস্থাপন করতে পারেন, এবং চিকিৎসক যদি প্রপার হোমিও চিকিৎসক, যিনি সব কিছু বুঝে, অর্থাৎ হোমিওপ্যাথি ল মেনটেন করে যিনি চিকিৎসা করেন, তিনি কিন্তু আপনার এই রোগটা ধরতে পারবে এবং আশা করি আপনার বাচ্চার এই প্রবণতাটা দূর করতে পারবেন। সেজন্য আপনি ঠান্ডা বা শিশুদের ঠান্ডা লাগার প্রবণতা, কাশি লাগার প্রবণতা, অ্যালার্জির প্রবণতা দূর করার জন্য অবশ্যই একজন দক্ষ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন এবং নিয়ম মেনে কিছুদিন কন্টিনিউ হোমিও ওষুধ খান। ইনশাআল্লাহ আপনার শিশুর বা আপনার বাচ্চার যে ঠান্ডা লাগার যে প্রবণতা এবং চিরদিনের জন্য মুক্তি হবে ইনশাআল্লাহ, এবং চিরদিনের জন্য আপনার বাচ্চা সুস্থ হবে। সুতরাং এটা নিয়ে আপনি বারবার বিভিন্ন ধরনের টেস্ট বা বিভিন্ন বড় বড় ডাক্তারদের কাছে ঘোরাফেরা না করে আপনি একজন ভালো হোমিও চিকিৎসকের শরণাপন্ন হয়ে 2 থেকে 3 মাস সময় দেন, ইনশাআল্লাহ আপনার এই বাচ্চার ঠান্ডার প্রবণতাটা দূর হবে। ধন্যবাদ সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।